হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে হাজির হলাম। দেখছেন, এটা টেবিল ওয়াল বেসিং। এই বেসিংটাই সিনারির মধ্যেই লাগানো হবে। এখানে সব পাট করা আছে, সব কিছুই। এটা হচ্ছে মাথার লাইট সিস্টেম। এটা সাবান ফাবান রাখার জন্য একটা জিনিস। এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন পুরো খোলা। এটা বেসিনটা পড়ে আছে, চিনেমাটির বেসিন। দেখছেন খুবই সুন্দর বেসিনটি, 24-18 বেসিন। এখানে সমস্ত মাল আছে, ট্যাপ, শাওয়ার, হ্যান্ড শাওয়ার। এই বেসিনটি এখানে লাগানো হবে, সবই ফিটিংস করতে হবে। এইদিকে মার্কিং করা হয়েছে, এবার ওটা মেশিন দ্বারাই সেদ্ধ করা হবে, মানে ফুটো করা হবে। যেহেতু ওখানে অ্যাঙ্গুলার ককটি লাগানো হবে, তো সেই জন্য যাতে ঢুকবে না, সেই জন্য ওটা ঢোকার ব্যবস্থা করতে হবে, সেই জন্য ফুটো করতে হবে। ওখানে তো কাটা নেই, কেন ওখানে তো মার্কিং করে কাটতে হবে। যেহেতু এটা হাতেই কাটা হয়, যেহেতু আমাদের মেশিন আছে বলে ওটা মেশিনে ফুটো করা হচ্ছে। কিন্তু মেশিনটা খুবই স্পিড, যেহেতু ওখানে থাকছে না, ছিটকে যাচ্ছে। তো বাস্তবের মধ্যে করতে হচ্ছে, দেখাই যাক কী কদ্দূর করা যায়। হচ্ছে না, ওটাকে ভালোভাবে করতে হবে, এটাকে উল্টাতে হবে মেশিনটাকে, নাহলে কিন্তু ওটা সাইড হচ্ছে। ফুটো হচ্ছে, যাক ফুটো হয়ে গেছে। এবার ওটাকে এবার সেট করা হবে। যেটা ভেতরের দিক অত অসুবিধা নাই, চোখে পড়বে না। ওটা আর একটু বাড়িয়ে নিতে হবে, যেহেতু ব্লেডে করি, যেহেতু ওটু অত ছোটো ফুটোতে হবে না। এগুলো সব লাগানো হচ্ছে, সিটকিনিগুলো। ভেতরের দিকে স্ক্রু মারা আছে, এবং বাড়ি দিকে ড্রয়ার সিস্টেম বেসিং। এবার বেসিংটা আমরা এবার মার্কিং করি, দেওয়ালের মধ্যে সেটিং করব। এখানে সব কিছু করা হয়ে গেছে, অ্যাঙ্গুলার ককটা লাগানো হয়ে গেছে। এবার এখানে লেবেল চাপিয়ে মার্কিং করা হবে। এবার মার্কিং করা হবে, যেহেতু এটা লেবেল করি মার্কিং করতে হবে, নাহলে বেঁকা হলে খারাপ লাগবে দেখতে, বেসিংটা ভালো সেটিং হবে না, টাল হয়ে থাকবে। সেই জন্য এটা দুজনকে লাগবে ধরতে। বেসিংটা খুবই ভারী। এটা বেসিংটা কোনো চাপানো হয়নি, এটা পুরো মিডিল পয়েন্টে বসাতে হবে, যাতে এদিক ওদিক না হয়। যাতে সিনারিটা বসানো আছে, তো সেই জন্য সিনারিটা মিডিল করতে হবে। অলরেডি মার্কিং করাই আছে, এবং তবু একবার দেখে নেওয়া ভালো লেভেলটা থাকার জন্য। খুবই সুন্দর বেসিনটা, দাম মাত্র 18,000 টাকা দাম, বেশি না, খুবই কমের মধ্যেই আছে। মার্কিং হয়ে গেছে আমাদের। এবার ড্রিল মেশিনে আমরা ফুটো করা হচ্ছে। এখানে 3টে স্ক্রু দ্বারাই এই বেসিনটি বসানো হবে। যেহেতু স্ক্রু না, নাট বোল্ট বলা হয়। যেহেতু সিনারিটা এখানে বসেছে, ভুলেই বসেছে। যেহেতু সিনারিটা এখানে বসার কথা ছিল না, কিন্তু টাইলস মিস্ত্রি বসিয়ে ফেলেছে, কিছু করার নেই। যেহেতু এখানেই বেসিনটি বসানোর জায়গা করা হয়েছিল, কিন্তু ওরা এটা যেহেতু সিনারিটা
ঢেকে যাবে বেসিং বসালে। কিন্তু পুনরায় যারাই আপনারা এইসব বেসিং বসাবেন, কিন্তু এটা মাথায় রাখবেন যাতে সিনারি যেন বেসিংয়ের সামনে না বসানো হয়। যেখানে বেসিং বসবে সেখানে এই এত বড় সিনারি বসাবেন না কখনো। এবার আমাদের নাট বল্ট টাইট করা হচ্ছে। বেসিংটা ইঞ্চি দিয়ে টাইট করতে হবে, যেহেতু ওখানে কোনো স্ক্রু নেই বা স্ক্রু ড্রাইভারে কোনো কাজ হবে না ওখানে। এটা মধ্যেকার নাট বল্টে টাইট দেওয়া হচ্ছে, ওটা সাইডেরটা, এই পাশে একটা, মোট 3খানা নাট বল্ট দিয়ে এই বেসিনটি ধরে থাকবে। টাইট করছে। বেসিনটা অলরেডি ফিট হয়ে গেছে, এই বেসিনটা চাপাতে হচ্ছে। চাপানো হলো বেসিনটি, খুবই ভালো লাগছে। আপনাদের যদি কোনো পছন্দ হয় এই বেসিনটি, তো আপনারা আমাদের এই ডিসক্রিপশনে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওখানে কল করতে পারেন, আমরা জানিয়ে দেব কোথায় পাওয়া যায় বেসিনগুলো। বেসিনটা আরেকবার বলে দিচ্ছি, দামটা 18,000 টাকা দাম, মানে 18,300 বলেছিল, 18,000 টাকায় দেওয়া হয়েছে তাকে। এই ট্যাপটা লাগানো হচ্ছে, এই ট্যাপটি কিন্তু জাগরের লাগানো হচ্ছে, যদি এই ট্যাপটির দাম হচ্ছে আপনার 1850। আর ওয়েস ক্যাপ সিপি ওয়েসটার দাম নিয়েছে ওইটা 450 টাকা জাগরের। ফিটিংস করা হয়েছে। এবার আমাদের যেসব আয়না, ট্রে, এগুলো সব বসানো হবে। এখানে মার্কিং করা হচ্ছে যাতে বেঁকা হলে খারাপ লাগবে, সেই জন্য আগে থেকেই সব মার্কিং করিয়ে দাগ দিতে হবে, না হলে কিন্তু আন্দাজে করলে কিন্তু জিনিসটা খারাপ দেখাবে আর কি। এই বেসিনটা বসাতেই ম্যাক্সিমাম 1 ঘন্টা টাইম লাগবে এই বেসিনটি বসাতে। এবং খুবই ধীর মেজাজে বসাবেন, যত এটা তাড়াহুড়ো জিনিস নয়। অলরেডি বেসিনটি বসানো হয়ে গেছে, আমাদের সামনে দেখানো হচ্ছে। এখানে লাইট সেট করা আছে, যে লাইটের পয়েন্ট করা আছে এখানে বেসিংয়ের সামনে। রাত্রেবেলায় কিন্তু এটি লাইট জ্বালানো হবে। এখানে সাবান টাবান কেস শেষ সবই রাখা হবে, অসুবিধা কিছু নেই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই শেয়ার, কমেন্ট ও লাইক করবেন। ধন্যবাদ।